আমি ভুট্টার ক্ষেতে ঘুরতে এসে আসলে আমার মাথাটা খারাপ হয়ে গেছে। দেখেন এইটাতে যেমন, এইটাতে কতখানি প্রায় 4-4.5 ইঞ্চি মতো এই ভুট্টার মোচার উপর থেকে পাখি খেয়ে এই অবস্থা করে ফেলছে। তো এদিকেও দেখেন, একটু খেয়াল করলে এদিকেও দেখা যাচ্ছে একইভাবে পাখি এখানেও খেয়ে ফেলছে। গাছের নিচ সাইডেও দেখেন যে ভুট্টার মোচা হয়েছে, এখানেও ওই একইভাবে পাখি খেয়ে ফেলছে। আসসালামু আলাইকুম। হ্যাঁ বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনারা আমার পিছনে যে ভুট্টার ক্ষেতটা দেখতে পাচ্ছেন, আসলে এই ক্ষেতটা আমাদের। তো এখানে আসার পরে আসলে আমার মাথায় পুরো খারাপ হয়ে গেছে। তো আমার মাথাটা কেন খারাপ হয়েছে এটা আমি এখন আপনাদের দেখাবো। এই পাখির অত্যাচারের কারণে এই ভুট্টার ক্ষেত প্রায় নষ্ট হয়ে যাওয়ার মতন অবস্থা হয়ে গেছে। ভুট্টার ক্ষেতে যে মোচাগুলো হয়েছে, এই মোচাগুলো আপনার পাখি খেয়ে ভুট্টা নষ্ট করে ফেলছে। তো এখন এটা আমি আপনাদের ঘুরে দেখাবো, তো আমার সঙ্গেই থাকুন। আর আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। এই যে এই মোচাটা দেখতে পাচ্ছেন, এই মোচাটার এই উপরকার এই অংশটুকু আর কি পাখি খেয়ে শেষ করে ফেলছে। এরকমভাবেই বাকি মোচাগুলো খেয়েছে। আমি এটা একটু আপনাদের দেখাবো। আমি এখানেও একটা দেখানোর চেষ্টা করছি। দেখেন পাখি আসলে করছেটা কি। এরকমভাবে প্রায় মোচাই আপনার খেয়ে নিয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। তো আমি এই সাইডে আর একটু দেখানোর চেষ্টা করি, ভিতরে একটু হালকা যাই। দেখেন যে এখানেও এই একই অবস্থা হয়ে গেছে। মোচার উপরের মাথাটুকু পাখি এখান থেকে ধীরে ধীরে খেয়ে ফেলছে। আপনারা তো পাখির ভয়েস শুনতে পাচ্ছেন, কিচির মিচির ডাকতেছে। এই পাখির অত্যাচারের কারণে অনেকটা ক্ষতি হয়ে গেছে। তবেও আলহামদুলিল্লাহ এখনও অনেক ভুট্টা ভালো আছে। ভিতরের অংশ একটু কম হয়েছে, তবে খেয়ে ফেলছে অনেক জায়গায়। তো বাকি আরেকটা ক্ষেত আছে, ওইটা আমি একটু আপনাদের দেখানোর চেষ্টা করব। এখনই ওই সাইডের দিকে যাব। আমি চলে আসছি আরেকটা ক্ষেতে। তো এই ক্ষেতেরও প্রায় একই অবস্থা। এই সাইডে দেখেন, হাত ঘোরাতে না ঘোরাতে এখানেও একই অবস্থা। তো আমি এই ক্ষেতটা হালকা আপনাদের দেখাই যে কি অবস্থা আর কি হয়েছে পাখির অত্যাচারে। এখানে দেখতে পাচ্ছেন যে ওই একইভাবে সব মোচাগুলো খেয়ে ফেলছে। এই যে এখানে একটু যদি দেখা যায়, এখানেও একই অবস্থা, এদিকেও আছে। শুধু এই পাখির অত্যাচারে দেখেন আর কি কি একটা পরিস্থিতি হয়েছে। আসলে এগুলো দেখলে অটোমেটিকলি মাথা খারাপ হয়ে যাবে। আসলে কিছু তো করার নেই, কারণ পাখিরও তো এখানে একটা হক আছে। সবই উপরওয়ালার ইচ্ছা। চাইলে উপরওয়ালা এর থেকে বেশিও ক্ষতি করতে পারত। তবে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। তো এটা আমাদের একটা ক্ষেত, এবং সামনে ওই যে এখানে আরেকটা ক্ষেত দেখতে পাচ্ছেন, এটাও আমাদের ক্ষেত। আর এই ভুট্টা ক্ষেতের এই সাইড দিয়েই মানুষজন আর কি চলাফেরা করে। এই কারণে এই সাইডটা একটু পাখি কম বসতে পারে, কারণ এই সাইডে হচ্ছে মানুষজন চলাফেরার কারণেই পাখিরা সঠিকভাবে এই সাইডে থাকতে পারে না, ভয়ে পালায়। যে একটু আপনাদের দেখাবো যে ভুট্টার ক্ষেতের এই সাইডটাতে কি অবস্থা। তো আলহামদুলিল্লাহ এই সাইডটাতে অনেক ভালো লাগতেছে। সেমন একটা দেখতেছি না যে কোনো ক্ষতি হয়েছে। তবে আছে কিছু কিছু, ওই যে এই সাইডে দেখতে পাচ্ছেন, কারণ এই সাইডে তো আর কি মানুষজন চলাফেরার কারণে পাখিরা একটু কম বসতে পারে। এই সাইডে দেখানোর চেষ্টা করছি একটু আপনাদের। দেখতে পাচ্ছেন ভুট্টার মোচাগুলো আলহামদুলিল্লাহ অনেক বড় হয়েছে। তো আমি যদি আর একটু সামনের দিকে এগিয়ে যাই, কারণ ভুট্টা ক্ষেতের ভিতরে আলোটা কমে গেছে, তো এই কারণে জানি না আপনাদের ভালো ভিডিও দেখতে পারবেন কি না। তবে দেখতে পাচ্ছেন যে এখানে অল্প একটু খেয়েছে, এবং এই সাইডে অল্প একটু, মানে খুবই অল্প পরিমাণ করে আর কি ক্ষতি হয়েছে দেখা যাচ্ছে। তো আমি আর একটু হালকা একটু সামনের দিকে এগিয়ে যাই। এখানে আমরা দেখতে পাচ্ছি যে ভুট্টার মোচার অবস্থা আর কি খারাপ হয়ে গেছে। তো এই সাইডেও আমি দেখতে পাচ্ছি যে একই অবস্থা আছে, একটু কম বেশি আছে এই আর কি। তো এখন দেখি বাসার দিকে চলে যাব, এবং ওই সাইডে দেখব যে কি অবস্থা হয়ে আছে। চলুন আমার সঙ্গেই আপনারাও। আর এখন বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়ে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ভুট্টার ক্ষেত, আর এই যে সূর্যের অবস্থা।